হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ক্রিয়েটিভ সুইট পায়েল। তো কেমন আছো তোমরা? আশা করছি সকলে অনেক সুস্থ আছো এবং ভালো আছো। তো আজ আমি চলে এলাম তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে। তো দেখতেই পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই এরকম জোরে জোরে বৃষ্টি পড়ছে। তো এই ওয়েদারে আমার খুব আলুর পরোটা খেতে ইচ্ছে হয়েছে। তো এই আলুর পরোটার রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো সেই জন্য আমার কী কী লাগছে দেখে নিই। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে ছোটো ছোটো পিস করে সিদ্ধ করে নিয়েছি। এখানে একদম কুচি কুচি করে লঙ্কা কেটে নিয়েছি, তোমরা পরিমাণ মতো লঙ্কাটা দিও। আর এখানে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ। আর এখানে আমি নিয়েছি বিলাতি ধনেপাতা, আমার কাছে দেশি ধনেপাতাটা ছিল না। তো এরপর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেখো আমার কী কী লাগছে। এখানে নিয়েছি আমি আটা, লাগছে লবণ, ব্ল্যাক পেপার আর ধনে গুঁড়ো। আর এখানে আমি নিয়েছি সিজনিং আর অরিগানো, এগুলো আমার বাড়িতেই ছিল তাই ভাবলাম এগুলোও ব্যবহার করি। আর লাগবে সাদা তেল। এরপর আমার সিদ্ধ করে রাখা আলুটা আমি ম্যাশ করে নেব, আর এর ভিতরেই আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে ভালোভাবে মেখে নেব। তার আগে আলুটা এভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি ধনে পাতাটা কুচিয়ে নেব। তো তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, তোমরা পরোটার ভিতরে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিচ্ছ, আমি যেরকম পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতাটা দিয়েছি, তোমরা এই চাইলেও বাকি আরও অন্য কিছু যেগুলো পরোটার সাথে ভালো লাগে খেতে সেরকম কিছু দিলে অবশ্যই সেগুলো একদম কুচি করে কেটে নেবে, না হলে পরোটা বেলার সময় প্রবলেম হবে, পরোটাটা ফুটো হয়ে যেতে পারে। তখন আমি ধনে পাতা কুচিটা ওর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি ধনে গুঁড়ো। এরপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি অরিগানো। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো, আমার ঘরে ছিল সেই জন্য আমার মনে হলো দিলে ভালো লাগবে খেতে। তো এখন আমি দিচ্ছি সিজনিং। আর তোমরা পিৎজা করলেও এইসব ইনগ্রিডিয়েন্টসগুলো দিতে পারো, এই যে সিজনিং, অরিগানো, এগুলো ওর সাথে একদম পারফেক্ট যায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর কুচিয়ে রাখা পেঁয়াজ আর লঙ্কাটাও এখন এর ভিতরে আমি দিয়ে দেবো। আর এগুলো সমস্ত কিছু দিয়ে এবার আমি এই আলু সিদ্ধটাকে ভালোভাবে মেখে নেব। আর লবণটা অবশ্যই চেক করে দিও, কারণ এর ভিতরে এখনও আটা অ্যাড হবে, তখন লবণটা একটু লাগবে। তো আলু সিদ্ধটা মাখতে মাখতে এর ভিতরে আমি দিয়ে দেবো আটা। আর আটাটা অবশ্যই তোমাদের আলু সিদ্ধর পরিমাণ অনুযায়ী দিতে হবে। আমার যে যত চামচ লেগেছে তত চামচই দিতে যেও না, তোমাদের যতটুকু পরিমাণ লাগবে ততটুকুই দিও। আর আটা দিতে দিতে দেখবে যখন আলু সিদ্ধর আটা একসাথে মাখার পরে একদম মানে আটা রুটি করার টাইমে যেরকম ডোটা হয় সেরকম টাইপেরই হালকা হবে, কারণ আলু সিদ্ধটার জন্য অনেকটাই আটা লাগবে, তো সেটা দেওয়ার চেষ্টা করবে। আমার পরোটা তৈরি করার জন্য ডোটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি এই যে সাদা তেলটা দেখতে পাচ্ছ তোমরা, এটা দিয়ে একটুখানি মাখিয়ে রেখে দেবো। তো অল্প পরিমাণে এই যে সাদা তেল দিয়ে নেব, আর এই ডোটা চারিদিকে এভাবে ভালোভাবে মাখিয়ে নেব। আর মাখানোর পরে এটা আমি প্রায় 10 মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেবো। এই যে 10 মিনিট বাদে এখন আমি এই যে ডোটা করেছি সেটা এখন বড় বড় সাইজ করে লেচি কেটে নিতে হবে, কারণ পরোটাটা একটুখানি মোটা করতে হবে। তো আমি এখানে লেচি করে নিচ্ছি, একটু দেখতে পাচ্ছ কীরকম বড় বড় সাইজ করে লেচি কেটে নিচ্ছি। আর বড় বড় সাইজ করে লেচি কাটার একটাই কারণ, যে পরোটাটা যখন বেলবো তখন ওই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সেগুলো রয়েছে, তো সেগুলো যাতে একদম সেম লেভেল হয় সেই জন্য একটুখানি মোটা করেই পরোটাটা মানে লেচিগুলো করতে হবে। আর পরোটাটা বেলার টাইমে একটু মোটা করেই বেলতে হবে। তখন এই যে তোমরা চাইলে তেল দিয়েও বেলতে পারো, কিন্তু আমার ডোটা একটু নরম ছিল সেই জন্য আমি আটা দিয়ে এভাবে বেলে নিচ্ছি। আর তাওয়াতে আগে থেকে আমি তেল দিয়ে গরম করব না, কারণ পরোটাটা বেলতে আমার একটু সময় লেগেছিল। তো অতক্ষণ বেলার আগে অবধি তেল ঢেলে রাখলে পরে তেলটা অতিরিক্ত গরম হয়ে যেত, দেওয়ার সঙ্গে সঙ্গে পরোটাটা পুড়ে যেত। তো সেই জন্য আমি পরোটাটা বেলে নিয়ে তারপরে এবার আমি তাওয়াতে তেল দেবো, আর তেলটা গরম হলেই ওর ভিতরে আমি পরোটাটা দিয়ে দেবো। তো পরপর দেখতে থাকো তোমরা আমি কি করে পরোটাটা ভেজে নিচ্ছি।
দেখতেই পেলে তোমরা আমি কিভাবে পরোটাগুলো ভেজে নিলাম। তো এভাবে আমি বাকি পরোটাগুলোও পরপর ভেজে নেব। আপাতত এই দুটো ভেজে তোমাদেরকে দেখালাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এই যে দেখো আরেকবার তোমাদের ক্লোজলি দেখাই। তো বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কীরকম হয়েছে খেতে অবশ্যই জানিও। আমি করেছিলাম, আমার তো বেশ ভালোই লেগেছে। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে জানিও আমাকে কীরকম হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।